সায়েম, তুমি বড় হয়ে কি হবা? না আমি প্লেন চালাবো তোমার প্লেন চালাবা? ঠিক আছে। প্লেন চালাতে কি পড়াশোনা করতে তুমি জানো তো? অনেক কষ্ট করতে হয় কিন্তু প্লেন চালাতে হলে। জানো তুমি? হ্যাঁ, এর জন্য কি করতে হইব? পড়াশোনা ভালো করে করতে হবে। হ্যাঁ, ঠিক আছে। তোমার এই ভিডিওটা আজকে আমি করে রাখলাম এবং এটা আমি ফেসবুকে দিয়ে রাখবো, অনলি মি দিয়া। ঠিক আছে? কোনো একদিন যদি বাইচা থাকি, যদি এই সময় থাকে, হ্যাঁ, এই ভিডিওটা তোমার দেওয়া হবে। তুমি একদিন বলছিলা যে আমি প্লেন চালামো, হ্যাঁ, তখন আমি কিন্তু বলছিলাম যে তোমার পড়াশোনা ঠিক মতো করতে হইব। এটা প্রমাণ রেখে দিলাম, ঠিক আছে? এটা আমি ফেসবুকে এখনই ঢুকাইতেছি, ঢুকাই অনলি মি দিয়ে রাখবো, ঠিক আছে? ঠিক আছে। তাহলে স্যাম তুমি প্লেন চালাবা না? ঠিক আছে।